আসসালামু আলাইকুম বন্ধুগণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আজ আপনাদেরকে দেখাবো মোটরসাইকেলের ইঞ্জিন এর কোন কোন পার্টসগুলো নতুন হলে গাড়ি ভালো চলে। যেমন এটা একটি চায়না জংশন 50 ইঞ্জিন। আমরা এই ইঞ্জিনটার কি কি কাজ করেছি আর কি কি কাজ করিনি। যেমন একটা ইনপুট শ্যাফট, গিয়ারবক্সের ইনপুট শ্যাফট, এই বেয়ারিংটা অ্যাভেলেবেল না পাওয়ার জন্য আমরা এটা একটি বুশ করে দিয়েছি চেম্বারে। এটা ভালো চলে, যদি লেদ মিস্ত্রি ভালো হয় তো এই বুশটা করলেই খুব ভালো চলে। আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে আমরা আউটপুট শ্যাফটের নতুন বেয়ারিং দিয়েছি। ইনপুট শ্যাফট আর আউটপুট শ্যাফট এর পার্থক্য বা ডিস্টেন্স কতটুকু? ইনপুট শ্যাফট হচ্ছে গিয়ারবক্সকে ঘোরায়, আউটপুট শ্যাফট হলো চাকা ঘোরায়। ইনপুট শ্যাফট আর আউটপুট শ্যাফট এই দুইটি শ্যাফটের পার্থক্য হলো যে ইনপুট শ্যাফট ক্লাস সাইড হয়ে আপনার ক্লাস চেম্বারের হুইল পেনিয়ামের দ্বারা ম্যাগনেট ক্র্যাঙ্কশ্যাফটের বেবি পেনিয়ামের দ্বারা ইনপুট শ্যাফটকে ঘোরানো হয়। ইনপুট শ্যাফট ঘোরানোর মাধ্যমে এটা হলো সিলেক্টরের। গাড়ি যখন নিউট্রালে থাকে তখন ইনপুট শ্যাফট শুধু ঘুরতেই থাকে। যখন সিলেক্টর 1 নাম্বার গিয়ারে দেবে তখন ইনপুট শ্যাফট আউটপুট শ্যাফটকে ঘোরাবে, আস্তে আস্তে ঘোরাবে। আরেকটি কাজ হচ্ছে, আমরা এটা হলো আউটপুট শ্যাফট, এটা আমরা নতুন দিয়েছি যেহেতু গাড়িটা দীর্ঘ 15-20 বছর চলছে, 15-20 বছর, যার কারণে আমাদের আগের গিয়ারবক্সটির যে পেনিয়ামগুলো আছে এই পেনিয়ামগুলোই এক প্রকারের মোবিলের রিয়াকশনে পেনিয়ামগুলো সব খেয়ে গেছে। বসন্তের দাগ দেখুন, পেনিয়ামের গায়ে বসন্তর দাগ মতন একটি দাগ মরিচা পড়ে গেছে। অতএব আপনার খেয়ে গিয়েছে। লোহা যেমন জং পড়ে খেয়ে যায় তেমনি খেয়ে গেছে। তো এই যে দেখেন, জং পড়ে খেয়ে গেছে। আবার